গাইস, ওয়েলকাম টু অ্যানাদার এপিসোড অফ হোয়াট আই ইট ইন আ ডে। আর এটা না ট্র্যাভেল এডিশন। তো আমি আর আমার বান্ধবী না গেছিলাম রিসেন্টলি মুর্শিদাবাদ। আমাদের সাথে বাবাও গেছিলো। তো আমাদের একটু কলেজে কাজ ছিল, তো গেছিলাম। তো আমরা ট্রেনে ট্রাভেল করার সময় বাড়ির থেকে রাতের খাবার নিয়ে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমাদের ট্রেনটা ছিল দুপুরে, তো আস্তে আস্তে বিকেলবেলা হয়ে গেছিলো। তো আমরা তো দুপুরের খাবার খেয়েই নিয়েছিলাম। তো ওই সন্ধ্যার দিকে যখন একটু চটপটিসি খানেকা ইচ্ছা করে, হয় না যে একটু মুখ খুচখুচ করে খাবার জন্য, তো তখন চিপস খেয়ে নিয়েছিলাম। তারপরে একটা ওরিও বিস্কুট খেয়ে নিয়েছিলাম। আর প্রচুর মাথা ব্যথা করছিল, চা খাওয়ার জন্য ওয়েট করছিলাম। ফাইনালি রাত 10টার দিকে আমরা এনজিপি পৌঁছই, আর সেখান থেকে চা খেয়েছিলাম। আর ডিনারের জন্য রুটি, সবজি, বাঁধাকপি আর মিষ্টি নিয়ে নিয়েছিলাম। আমার বান্ধবী ভাত আর ডিমের ঝোল নিয়ে এসেছিলো। আবার 3টে ডিম নিয়ে এসেছিলো। আমি, বাবা আর ও খেয়েছিলাম। তো একটা হোলসাম ডিনার হয়ে গেছিলো। আর খুব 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 ঘুম পেয়ে গেছিলো আর খুব টায়ার্ড হয়ে গেছিলাম। বাই, ফলো ফর মোর।